जाए मदारिस जगह जगह खुलाओ, इसे मदरसा पढ़ाओ। और सामान्य आगे मौलाना सले अहमद साहब जे फजाइल सामने रखिया अपने दौरे खोई अपनारा मुक्त हस्ते दान आग बढ़ाई। ये मदारिस केवल सीमाबद्ध नहीं सबिना खत्म, केवल सीमाबद्ध नहीं मरार बदे दुरा पड़िया तिलावत फरा, केवल सीमाबद्ध नहीं जे एक नमाज तिलावत तो आर गुंदा लागे ना सवाब। एर भित्रेव शेष नहीं कुराने करीमर तालीम, ए मदारिसर तालीम एर लगिया सामान्य समय हजरत आवार आगे अपने दौरे दौरा कईतम सैर जे मद्रासारे कायम करिया सलाया नीता फड़ाने वाला अखल फड़ने वाला अखल मद्रासार कमिटी एलिकाबासी फैला बुझा लागब ये मद्रासा कान कितार लागे बुजुर्ग दुस्त सारा भारतवर्ष जुदी घूरते देखा विभिन्न जगत विभिन्न प्रांत मद्रासा खुलचे बंचे पड़ा चले। एक समय हिंदुस्तान मदारिस बड़ कम आख्या जेटामित ब्रिटिशर शासन चले इटामित मद्रासा नाई बराबर आ ब्रिटिश शासनकाल 1866 सन दारुलूम देवबंद स्थापन है। बुजुर्ग दुस्त इतना दारुलूम देवबंदर बच्चा मुदरसा दारुलूम देवबंदर फर्जन दारा औलाद हल दारुलूम देवबंदर लगे सम्पर्कित अपनारा हमरा ए मदारिस इगानो बढ़ने वाला तलेबा कल केवल मात्र खबर और भरो भैया रब्बीर हम हुमा कोया सीमाबद्ध नाय। ए मद्रासार तलेबा कल केवल मात्र शुक्रवार मस्जिद और मिम्बर दाड़ाइया खुतबा देवा इस्लाम सीमाबद्ध नाय। ए मद्रासाय जिम्मेदारी लोवा लागब ए मदारिस सकले जिम्मा लईसिल और जिम्मा लोवा लागब सारा विश्वर दरबार मानवता निर्माण करा प्रदर्शन करा कौम और जातियों जाति कम्युनिटीर जातियों समस्या रे रिप्रेजेंट करा प्रतिनिधित्व करा मद्रासार जिम्मेदारी। बुजुर्ग दोस्त ऑक्सफोर्ड यूनिवर्सिटी पढ़ने वाला जो तो आलिम उलामा ओगल आसला अपनारा देखन जानी ये ऑक्सफोर्ड यूनिवर्सिटी बिराट बिराट एक एक मौलाना अगल एक एक लगे लगे वैज्ञानिक आसला एरार सामने आज पर्त को वैज्ञानिक सृष्टि होना ये हमारे तदानीतन समय उलामा कैराम वैज्ञानिक जरा आसला कितार लागी होबाना सारा विश्व जखन अमानवतार बिराज करसिल सारा पृथ्वी जखन अमानवतार भूमिकम्प आसिल सारा पृथ्वी जखन पाशविक चरित्र मानुषर माझखान शिरा उपशिराय बिराज करसिल प्रवाहित होइसिल रक्त और रेशाय पाशविक चरित्रर तदानीन्तन समय पाशविक चरित्रर पिंजिरा थाकी पाशविक चरित्रर दासत्व थाकी मुसलमान नगलरे मानव जातिरे उद्धार करबार लागिया जे महान व्यक्तिरे आल्लाह तालाय नबी हिसाबे निर्वाचित करछेन और दायित्व दिछेन और आल्लाह नबी पृथ्वी ताइया कइछेन बुइस्तु मुअल्लिमान लियुतम्मिमा मकारिमल आखला बयस्तु मुअल्लिमान लियुतम्मिमा मकारिमल आखला आमी प्रेरित आमारे प्रेरण करा होइछे आमी दुनिया ताइछी उत्तम आदर्श और चरित्र शिक्षा दिवार शिक्षक हिसाबे। आज के मद्रासा पढ़ी बोझा जाए
মাদ্রাসাত পড়িতে আইতা মোল্লা বেটাইন তোর তো কোনো কাম নাই, অন্য কোনো বাকির পড়িয়া দেবন্দাকে আইয়া কোনো মসজিদের ইমামতি মুদরসার ইমামতি আর খতমাদি পড়া না। সারা বিশ্বরে মানবতার শিক্ষার দায়িত্ব মাদারিসর, সারা বিশ্বত মানবতা প্রতিষ্ঠা করার জিম্মাদারি মাদারিসর, সারা বিশ্বত বিজ্ঞান আর কোরআন রে প্রমাণ করার জিম্মাদারি মাদারিসে কৌমিয়া। আমার বুজুর্গ দোস্ত, আজ আমরা অবহেলিত লাঞ্ছিত পদদলিত, তার কারণটা কিটা? আমরা নিজে কোরআন শরীফ পড়ি কিন্তু বুঝি না, আহাদিসে নববিয়া পড়ি কিন্তু বুঝি না, আমি আমারে চিনি না, আমার কমিউনিটি চিনি না। এর লাগি কেবল মাদ্রাসা এই জায়গার সীমাবদ্ধ থাকলে হইতো নাই। আমি যেহেতু এডুকেশনের লগে রিলেটেড বিষয় আসি, আমি যেহেতু এডুকেশন লইয়া চলি, এর লাগিয়া সারা আসামও আমরা বর্তমান দিনী তালিমে বোর্ডের যে অভিযান, সারা আসামও জমিয়ত উলামার পক্ষ থাকি যে অভিযান, এই অভিযানও আপনারা সহযাত্রী হিসাবে অবস্থান করা লাগবো। এর লাগি মাদ্রাসা ইতারে এক হাত কোরআন, এক হাত কম্পিউটার, এক হাত কোরআন, এক হাত সায়েন্স, এক হাত কোরআন আহাদিসে নববিয়া, তো অন্য হাত মানবতা নির্মাণের জয়গান, দায়িত্ব আর জিম্মাদারি আগর মাদারিসর আসিল, আজকে ওয়া লাগবো, ভবিষ্যতে ওয়া লাগবো। আপনারা তুলনা করুক আলিগড় ইউনিভার্সিটি, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আর দারুল উলুম দেওবন্দ, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আর দারুল উলুম দেওবন্দ আপনারা কম্পেয়ার করেন যদি দেখবা জমিন ও মানব সেবাত সব থাকি আগে দারুল উলুম দেওবন্দের হওলা। কিটার লাগি এই মাদারিসে শিক্ষা দে? হে ইমাম সাহেব, তোমার কেবল দায়িত্ব মসজিদের মেম্বর খাড়া হইয়া খুতবা দেওয়া নাই, একটা সমাজের সভ্য সমাজ হিসাবে নির্মাণ করা, একটা সমাজের ন্যায় আর অন্যায় বুঝানি, একটা সমাজের মানবতা শিক্ষা দেওয়া, একটা সমাজের এডুকেটেড বানানি, একটা সমাজের চরিত্রবান বানানি ইমাম সাহেবের জিম্মাদারি। আর ইমাম খান থাকি বনন অত মাদারিস থাকি বন, আমি কইয়ার না এটা মাদারিস থাকি বনিয়া গিয়া খালি ইমামতি করো না, মাদ্রাসার আলিম উলামা অগলর আল্লাহ তালা এই জ্ঞান দিছে বুঝছেন। আপনারা আমরা অকল ব্রিটিশর যখন রাজত্বর আন্ডারে আসলাম, ব্রিটিশর ব্রিটিশে গুলাম বানাই দিছিল, ভারতবর্ষ সারা গুলাম হয়ে গেছিলাম, তো অকল বইলা এই গুলামই থাকি আজাদ হওয়ার লাগিয়া, সকল বইলা ভারতবাসী আই শাস করুর ভারতবাসী, তখন তোরা কম আছিল, এই ভারতবাসী গুলামির জিঞ্জির তাকিয়া স্বাধীনতার লাগি সকল বইলা হিন্দুস্তান ওখে আওয়াজ উঠাইছে, ব্রিটিশর বোল্ডোজার আর কামানোর সামনে আর রকেটের সামনে কোনো মাইকা লালর দম হইছিল না, আওয়াজ উঠাইতা আর আওয়াজ উঠাইছিলা এই মহাপরাক্রমী সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে। হিন্দুস্তানের জমিনও সকল বইলা যেন হদিস পার করছিলা শাহ ওলিউল্লাহ মহাদ্দিস দেহলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তার সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মহাদ্দিস দেহলভি রহমতুল্লাহ আলাইহি সকল বইলা ফতোয়ালে সৈন ফতোয়ায় আজিজিয়া শ্বেতপত্র, আজিজিয়া শ্বেতপত্র লেখিয়া কইছেন ভারতের মুক্তি করো ও তার বিরুদ্ধে যুদ্ধত নামো, ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধত নামো, 57,500 উলামায়ে কেরাম শহীদ, লক্ষ লক্ষ মুসলমান শাহাদত বরণ করছেন, তখন এই দিমাগও যদি আইছিল উলামায়ে কেরাম অকলর সকল হইলে আইছিল। বুজুর্গ দোস্ত, আলিম অকল হইলা মুসলমান কমিউনিটির স্টার, মুসলমান জাতিটার স্টার, প্রত্যেকটা ক্ষেত্রত আলিম উলামা অকলে দিক দেওয়া লাগব, দর্শন দেওয়া লাগব, এই কথা করতে হইলে মাদ্রাসাটারে হকলে মিলিয়া চাওয়া লাগব, যোগ্য মানুষ বানানি লাগবে। বুজুর্গ দোস্ত, ভারতের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী এডুকেশন মিনিস্টার মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ
আমরা সারা হিন্দুস্তান নয় সারা বিশ্বর উলামা হলর এক গৌরবর প্রতীক মৌলানা আবুল কালাম আজাদ কিতাল লাগি ইন্ডিয়া তানে এডুকেশন মিনিস্টার দেওয়ার পরে সাইরোবায়দা গিয়া প্রেসার হয়েছে এত বড় দপ্তর এত বড় দপ্তর শিক্ষা বিভাগ ইগানো মৌলানা আবুল কালাম আজাদ রে দিছ এই তো আলিম মানুষ মৌলানা এন কিতা যোগ্যতা আছে এন কিতা কইবা মৌলানা আবুল কালাম আজাদ রে নেহরু পণ্ডিত নেহরু তাই কইলা ঠিক আছে আমি তো প্রাইম মিনিস্টার দপ্তর খাটি দাম বাড়ি রাখতাম বাড়ি তবে দপ্তরের যোগ্য কি না দপ্তরটা খাটা যাইব কি না এর লাগে কালকে একটা আমরা অধিবেশন দেওয়াও পার্লামেন্ট হাউস দিল্লি পার্লামেন্টও যেটা অধিবেশন দেওয়া হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ রে পণ্ডিত নেহরুয়ে কইছে আজাদ আগামী কাল এডুকেশনের উপরে বক্তব্য হইব তুমি এডুকেশন মিনিস্টার কিভাবে হইতে লাগে হো মৌলানা আবুল কালাম আজাদ তো ব্রিটিশের রিপ্রেজেন্ট হই এই জায়গাতে উপস্থিত আর তখনও পার্লামেন্টও কিছু অসহিংস মনোভাবাপন্ন ব্যক্তি অকল আসলা বল যারা বরদাস্ত করেন না মৌলানা আবুল কালাম আজাদ মৌলানা আবুল কালাম আজাদ পার্লামেন্ট খাড়া হইয়া এডুকেশনের উপরে বক্তব্য আরম্ভ করতেন কমপ্লিটলি ইংরাজি ফেস বাক্য দিয়া অন্য কিছু না এক ঘন্টা মুসলসল বয়ান হয়েছে শিক্ষার উপরে ভাষার উপরে এর বাদে পার্লামেন্ট পার্লামেন্টে একলগে হাত চাবড়ি দিয়া সমর্থন দিতে বাধ্য হয়েছেন মৌলানা আবুল কালাম আজাদর এডুকেশন সিস্টেমটা সব থেকে সুন্দর আগে ইলা আসিল না আজকাল যে এলপি স্কুলও প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী তৃতীয় চতুর্থ পঞ্চম ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ কইয়া কইয়া ইলা আসিল না সিত্রাইল আসিল যদি ম্যাথস আরম্ভ হয়েছে ম্যাথস পড়িছেন যদি সোশিয়াল স্টাডি পড়া লাগছে সোশিয়াল পড়িছেন কোনো যদি আপনার জগ্রাফি পড়া লাগে তো জগ্রাফি পড়িছেন কেমিস্ট্রি পড়া লাগে তো কেমিস্ট্রি পড়িছেন বায়োলজি পড়া লাগে তো বায়োলজি পড়িছেন এই ক্লাসিফিকেশন আসল মৌলানা আবুল কালাম আজাদে ইন্ডিয়ার এডুকেশন সিস্টেম তারে ক্লাসিফিকেশন করিয়া বিশ্বর দরবারও পরিচয় দিছেন মৌলানা আবুল কালাম আজাদ মোল্লা ভগা নাই মৌলবী ভগা নাই এই সিস্টেমের প্রমাণ দিছে বুজুর্গ দুস্থ এর লাগি এই মাদারিস বহুত বড় জিম্মাদারি আছে আর এই যে বর্তমান যে সময় এক দুই দিকে দিয়া হামলা নাই আমরা রূপে দেখুন জানি বিভিন্ন ধরনের ইমান আর ইসলামের উপরে হামলা চলে এই কথাটা বারবার আমরা সেমিনার হয়েছে সর্বভারতীয় জমিয়ত উলামার মহামহিম সভাপতি কায়দে মিল্লত আমিরুল হিন্দ হজরত মৌলানা সৈয়দ আরশদ মদনী সাহাব দামত বরকাত উমর উপস্থিতিত দিল্লি এবং দেওবন সেমিনার হয়েছে এডুকেশনের উপরে ইমান আর ইসলামের উপরে এটা আমরা মহফুজ কিরা রাখা যায় বুজুর্গ দুস্থ আজ আমরার উপরে আক্রমণ সভ্যতার নামে সংস্কৃতির নামে ইউনিফর্মর নামে ভাষার নামে ল্যান্ডর নামে প্রতিনিধিত্বর নামে সাইরোবায় থাকি আমরার উপরে আক্রমণ এই আক্রমণ থাকি আমরা বাঁচাইতে হইলে এডুকেশন সিস্টেমটারে মজবুত করা লাগবো শিক্ষারে আর শিক্ষার লগের একটা বাঘ হইয়া থাকলো একটা জাগতিক শিক্ষা আর একটা হইয়া থাকলো ধর্মীয় শিক্ষা জাগতিক শিক্ষা তো আছে আমরাও জমিয়ত উলামার পক্ষ থাকি মিশন আরম্ভ করছি আর ইদানিং করি আর আমরা শিলং প্রায় পঞ্চাশটা বাচ্চা ধরে যেটা বড়ুলেন মেচেকাও আর বাদে বড়ো উরুতা এতিম মাওরা হয়ে গেছিলা এরারে তুলিয়া আনিয়া শিলং আমরা জমিয়তের পক্ষ থেকে পড়াইয়া আমরা একটা আশা আছে আগামী দিনও আমরা এটা করবো আমরাও জেনারেল শিক্ষার লাগে চেষ্টা করি আর আমরা প্রত্যেকটা এলাকা থাকিয়া জায়গা থাকিয়া আইএস অফিসার আইপিএস অফিসার এসিএস অফিসার জার্নালিস্ট অ্যাডভোকেট ডক্টর ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক সৃষ্টি হইতা কিন্তু লগে লগে সমান্তরালভাবে আমরা মাদ্রাসাতেও একটা নতুন অত মজবুত করতাম যাইয়ার যে এই মাদ্রাসাত খালি মাত্র এক আক্রমণ থাকি বাসারায় মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে গুরো আক্রমণ করা
ইগে কয় আবুয়া নিবা মানি না, ইগে কয় আহমদ ইবনে হাম্বল মানি না, ইগে কয় মানা ওয়াজিব, ইগে কয় অন বান্ধিল ইগো মুসলমান নাই, আরোগ্যে কয় অন বান্ধিলে মুসলমান আমারে মাঝখানে এদিন জিগাইছে নে অজনে হজরত আই গেছে নাকি হজরত আই গেছে হ্যাঁ আই গেছে নেন তেনারা তো ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।